বন্ধুরা, গাছের অপর নাম হলো জীবন। একটি গাছ একটি প্রাণ। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। দেখো বন্ধুরা, কত সুন্দর গাছ পাকা আম পারলাম। এটা হচ্ছে বন্ধুরা জলপাই গাছের মুকুল। আর এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে হরতিকি গাছের মুকুল। দেখো বন্ধুরা, এটা হচ্ছে জামরুল গাছ। জামরুল গাছেরও কত সুন্দর মুকুল বেরিয়েছে এবং ছোট ছোট গুটি এসছে। এটা হচ্ছে বন্ধুরা আশ্রমের আম গাছ। কত আম হয়েছে, ভালো থাকবে।